এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। সম্পর্কের দূরত্ব তৈরি হলেও ভালোবাসার স্মৃতিগুলি যেন মুছে যায় না কখনো। আবারও ঠিক তেমনই একটা প্রমাণ দিলেন ঢালির টুইন অপু বিশ্বাস। কেননা সাকিবের সাথে গাওয়া এক দশক আগের একটি পুরনো গান শত শত মানুষের সামনেই এবার নিজে কণ্ঠে গাইলেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ২০০৮ সালে মনে প্রাণে আছো তুমি ছবির একটি গান এখনো দাগ কেটে আছে ভক্তদের মনে। একযুগ আগের গাওয়া এই গানটি শুধু দর্শক বিন্দুরাই নয়, মনের মাঝেই পোষে রেখেছেন অপু বিশ্বাস। এই গানের প্রতি তার রয়েছে হারিয়ে ফেলা অনেক স্মৃতি, যেগুলি শুধুমাত্র এখন একটা কাল্পনিক গল্প কাহিনীর মতো রূপ নিয়েছে। কিন্তু চাইলে তো আর সব ভুলে থাকা সম্ভব নয়, যে কারণে ভক্তদের অনুরোধে খুব যত্ন সহকারে এবার নিজে কণ্ঠে গেয়ে শোনালেন পুরনো দিনের ভালোবাসার সেই গান। এখানে অপু গলা ছেড়ে গান গাইলেও তার প্রতিটি লিরিক্স যেন মনে করিয়ে দিচ্ছে সেই দিনের কথাগুলি, যখন বাংলা চলচ্চিত্র জুড়েই ছিল শুধু সাকিব অপু। ফিল্মের তারকা হলেও তাদেরও তো ব্যক্তিগত চাওয়া পাওয়া রয়েছে। সাকিবের সাথে বিভিন্ন সময়ের খুনসুটি এবং ভালোবাসার অনুভূতির কথা প্রকাশ করেছিলেন অপু বিশ্বাস, তবে সেটা তাদের সম্পর্ক ভাঙার পরে। আসলে প্রতিটি মানুষের জীবনে প্রিয় কিছু হারিয়ে গেলে থেকে যায় তার স্মৃতিগুলি, আর অপু যেন এখন সেই স্মৃতি এবং ছেলে আব্রাহাম খান জয়কে ঘিরেই বেঁচে আছে। কেননা সাকিবের সাথে বিচ্ছেদের পরে অপু এখন আর বিয়ের কথা মাথায় আনে না, যে কারণে অনেকে বলে এখনও সাকিবের জন্যই অপেক্ষা করছেন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের নিজের কণ্ঠে গাওয়া এই স্মৃতিময় গানটি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।